থাকলো না। আমি এটা আলু দিয়ে রান্না করবো, বড় অফিস যাবে। বন্ধুরা আমার মোটামুটি কাজ হয়ে গেছে, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। সকালের কাজ ব্যস্ততা থাকে প্রচুর, জানোই তোমরা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলে ভালো আছো তো? তোমাদের জ্যোতি লাইফস্টাইলে সকলকে স্বাগত। তো বন্ধুরা আমার সকাল শুরু হয়ে গেছে, সকালের কাজে শুরু হয়ে গেছে। দেখো বর বাজারে গিয়ে মাছ নিয়ে এসছে, দেখো থাকলো না। আমি এটা আলু দিয়ে রান্না করবো, বড় অফিস যাবে। তো তার আগে কিন্তু আবার একটা জিনিস আনতে বলতে ভুলে গেছি বলে আবার যাচ্ছে চিনি আনতে। চিনিটা শেষ হয়ে গেছে, আমি সমস্ত বাজার যাই নিয়ে আসলাম, বাজারটা করা নিয়ে যাবো। তো অল্প করে চিনি নিয়ে আসবে। তো মাছের ঝোল করবো আর ভাত করে নিয়েছি। আর দেখি তারপরে কি করি। বাসন মজা হয়ে গেছে, আমি গুছিয়ে দিয়েছি। আমার বাবা চিৎকার করছে, দেখো এখানে দেখো বাবাটা কেমন। এটা খুলতে হয় না, এটা দেখি বাবা ওটা সব কিছু খুলবে। বন্ধুরা আমার মোটামুটি কাজ হয়ে গেছে, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। সকালের কাজ ব্যস্ততা থাকে প্রচুর, জানোই তোমরা। তো নাইটিটাও খুলে ফেলেছি, কারণ গ্যাস ট্যাস মুছা হয়ে গেছে। গ্যাস মুছতে লাগলেই আমার জামা কাপড় ভিজে যায়। দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন যা ছিল সব মেজে টেজে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। টেবিলটাও মুছা হয়ে গেছে। বর খেয়ে অফিসে চলে গেছে। আমার এবার কাজ হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করা। তো এবার আমি প্রথমে এই ঘরটা মুছে নিই, মানে ঠাকুর ঘরটা, বাইরের দিকের ঘরটা মুছে নিই, তারপরে কিছু করব। এর জন্য আমি টাবে জলও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা সকালের ব্যস্ততা এত থাকে যে হাঁপাতে শুরু করি, কিছু করার নাই। কদিন পর একটু যদি শান্তি পাই, অবশ্য ছেলের তখন স্কুল যাওয়া শুরু হবে, তাকে নিয়ে আসা নিয়ে যাওয়া, তাকে খাওয়ানো পড়ানো, আরও মনে হয় কাজটা বেশি হয়ে পড়বে। তখন ওই বাড়িতে গেলে হয়তো একটা কাজের মেয়ে রাখবো শুধু বাসন মাজার জন্য। বাসন মাজলেও আমি সেটা পরে আবার জল দিয়ে ধুয়ে নিই, খুব বাজে স্বভাব আমার। সেটা আজ না আগাগোড়াই কাজের মেয়ে কাজ করে দিয়ে গেলে আমি পরে আবার সেটাকে ধুয়ে ফেলি, কিছু করার নাই। কারণ যখন ধুতে যাই দেখি কাপে চলে গিয়েছে, এখানে চলে গেছে, ওখানে চলে গিয়েছে, তখন আমি আবার ভালো করে কষতে ধুয়ে বাসনটাকে ভালো করে মুছে আবার গুছাই। নিজে মাজি, দেখে শুনে মাজি, একবারে সেরে যায়। তো বন্ধুরা তোমাদের কিছু বলার ছিল যে যারা আমার ভিডিও দেখো বা দেখছো, ভালো মতো শেয়ার করো। শেয়ার করলে আমার আরও ভিউয়ার্স হবে, সাবস্ক্রাইবার বাড়বে। তো খুব মানে কিছুদিন আমি খুব ভালো মতো ভিডিও দিতে পারবো না, কাজের একটা চাপ আছে। তারপরে আমি যখন নিজের বাড়ি চলে যাব, সময় পাবো, সবাই থাকবে বাড়িতে, বাচ্চাটা খেলার সঙ্গী পাবে, ওর ঠাম্মা, সব থেকে বড় ওর ঠাম্মা আর দুটা দাদা পাবে। দাদান তো বাইরে, মানে ওর ঠাকুরদাকে দাদান বলে ওরা সব বাচ্চা, আর আমার শাশুড়িকে দাদি বলে, মানে মাকে দাদি বলে। তো আর আমার বাবু ওর ছোটো কাকুকে ছোটো বাবা বলে, বা ছোটো পাপা বলে, যখন যেটা ওর ইচ্ছা হয় তখন সেটা বলে। তো কিছু করার নাই, এবার আমি কাজে লেগে পড়ি। এখনই আমার আনন্দ হচ্ছে যে যাব, মানুষজন পাবো। আমি যেখানে আছি, মানে এই যে বাড়িতে আছি, সেই বাড়িতেও সবাই ভালো কথাবার্তা, রাত দিন হয়, উঠা বসা হয়। তো তবু নিজের লোক বলতে মা নিজের, বাবা নিজের, বাচ্চাগুলো নিজের, আমার নিজের বাবা মা সকলেই নিজের। তো
দেখছো ঘামের ছোট একটা মানে এই জায়গাটা আমার স্কিন পুড়ে গেছে। উপরে কাপড় শুকাতে দিতে গেছিলাম, এত রৌদ্র বলার কথা নাই কখনো। আর এবার আমি আমার এই ঘরটায় নিয়ে এসেছি। এই ঘরটা আমার বেডরুমটা এখনও সাজানো হয়নি, বিছানাপত্র কিছু করা হয়নি, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলোও গুছিয়ে নিই। আর তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলবো। তো যাই, কাজে লেগে পড়ি। বাবুকে উপর থেকে আনতে হবে, জুস করতে হবে, খাওয়াতে হবে, তারপর কিছুক্ষণ পর মানে তারপরে খেলতে হবে, খেলে ওকে স্নান করে খাওয়াতে হবে। মানে একটার পর একটা ডিউটি আমার লেগেই আছে। তো উপরে যাই, একটু কাপড়গুলো নিয়ে চলে আসি। তো বন্ধুরা সারাদিন মান গেছে, আর ভালো লাগছে না। সন্ধ্যাবেলা দেখো ব্রেড ব্রেড দিয়ে চা করছি, বিস্কুট শেষ হয়েছে, আনতে যাবো। জানোই তো সময়টা থেকে আমি দেখো কি অবস্থা করেছি। তোমার খিদা পেয়েছে, আমি খাবার দিচ্ছি, আসো। হ্যাঁ রেখে দাও, ঠিক আছে। তো বন্ধুরা দেখো বাবুটা কী করলো। যাই হোক, ওকে অন্য কোনো খাবার দেবো এখন। তো বেরোবো বাইরে, সময়টা যাবো, বাজার করে নিয়ে আসবো। কালকে গেছিলাম, বাবা দাঁত তুলেছে বলে আর যাওয়া হয়নি। আজকে যাবো, আসার পথে বাবাকে দেখে আসবো। তো ভালো আছে বাবা, দুটো দাঁত তুলেছে। তো বাচ্চাদের তো বললাম আমি আমার ভিডিওটা বাড়াবো না, আমি বেরোবো এখনই। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, আর বেল আইকনটা বাজিয়ে দেবো, বেশি করে শেয়ার করো। তো এখানে শেষ করছি, সকলে ভালো থেকে গুড নাইট, বাই, আবার দেখা হবে।